একদিন রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ হাওয়ার সাথে ভেসে এলো সেই গন্ধ। আহা, গরম গরম বিরিয়ানি। মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে, এসো, প্লেটটা খালি। দোকানে ঢুকে দেখি এক প্লেট বিরিয়ানিতে চিকেনের টুকরো এমনভাবে হাসছে যেন বলছে আমাকেই আগে খাও। আমি বললাম, ভাই প্রেমে পড়ে গেছি। তখন দোকানদার হেসে বলল, ভাই প্রেম নয়, এটা খালি বিরিয়ানির লোভ। কিন্তু কি করব বলো, ওই গরম ভাত, নরম মাংস আর সেই মশলার গন্ধ। বিরিয়ানি মানে তো এক ধরনের প্রেমই, কি ঠিক না?